হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি মসফেট অ্যাম্পলিফায়ার আছে। মসফেট অ্যাম্পলিফায়ারটি হচ্ছে, এটা আমার নিজে গান শোনার জন্য। এই মেশিনটিতে আছে 150 ওয়াট আরএমএস। এই মসফেট বোর্ডটি মোট 400 ওয়াট লোড নেবে, কোম্পানি সেটা রিকমেন্ড করে। এই যে 400 ওয়াট কোম্পানি সেটা রিকমেন্ড করে, কিন্তু আমি বলবো না সেটা 400 ওয়াট লোড দেওয়ার জন্য। এতে 200 ওয়াট, ম্যাক্সিমাম 250 ওয়াট দেওয়া যায়, তার বেশি দেওয়া যাবে না। এই মেশিনটিতে আমি একটি 12 ইঞ্চি ও একটি 8 ইঞ্চি স্পিকার টেস্ট করব। মেশিনটির দাম আর বললাম না, যার যার নেওয়ার ইচ্ছা হবে আমার নাম্বার আছে, নাম্বারে কল করে জেনে নিতে পারো। কিন্তু যারা নেবে তারাই কল করবে, তাছাড়া বাড়তি কেউ কল করবে না। মেশিনটি হচ্ছে মেশিনটি পুরো হ্যান্ডমেড, শুধু ট্রান্সফর্মারটা মেশিনটিতে ছিল। এবং বেস্টন বোর্ডটি হচ্ছে ভালো কোয়ালিটির লাগানো, ডবল চ্যানেলের, কিন্তু এটা মোনোবোর্ড, তো সিঙ্গেল চ্যানেল মানে একটা আইসি থেকে আউটপুট নেওয়া হয়েছে, এবং আরেকটা বোর্ড বসালে আরেকটা আউটপুট ওই বোর্ডে চলে যাবে। তো ফিল্টার সব নিজে হাতে বানানো। এখানে ব্লুটুথ হিসাবে একটি ছোট ব্লুটুথের ডিসপ্লেটি কেটে বড় ডিসপ্লে লাগানো হয়েছে। মেশিনটির দাম সে আর বললাম না। আর তাহলে বেশি কথা না বাড়িয়ে গানটি আমি চালিয়ে দিলাম। শুধু একটুখানি ভালো, টোন মন কিচ্ছু দিইনি। বেশ নেই। Sunny.